বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা মাইক্রোল্যাবের লাইটিং হেরিকেন জাতীয় যে স্পিকার আছে এটা আমরা দেখব। এটা হলো ডাইরেক্ট পাওয়ার দিয়ে চলে, ব্যাটারি ব্যাকআপ দিয়ে একটুও চলে না। এটা আসলে কিসের সমস্যা সেটা দেখব। ডাইরেক্ট আমরা যখন লাগাই দিয়ে পাওয়ারের চাপ দিচ্ছি, পাওয়ার অন হচ্ছে, ব্যাটারি লাইন খুলে দেওয়ার সাথে সাথে স্পিকার ফুললি বন্ধ হয়ে যাচ্ছে। এটা আমরা আবার খুলে ফেলে দেখব কী সমস্যা। পিছনের যে নাটগুলো এগুলো সব খুলে ফেলতে হবে, যে 4টা নাট আছে, স্ক্রুগুলো খুলে ফেলবো। স্ক্রু খুলে ফেলার পরে তারপরে মূল ব্যাটারি বের হয়ে আসবে। আমরা এই ব্যাটারিটা খুলে ফেলবো। ব্যাটারিটা খুলে আগে আমরা ব্যাটারিটা মেপে দেখব যে ব্যাটারিটার ভোল্টেজ ঠিক আছে কিনা। আমরা ব্যাটারিটা প্রথমে মেপে দেখব। ব্যাটারিতে কিন্তু একটুও ভোল্টেজ নেই। আমরা মেপে দেখতেছি একটুও ব্যাটারিতে ভোল্টেজ নেই, বা ভোল্টেজে কোনো ব্যাটারিতে আমরা কোনো কিন্তু রেসপন্স পেলাম না। এবার আমরা ডাইরেক্ট পাওয়ার দিয়ে মেপে দেখেছি, ডাইরেক্ট পাওয়ার দিয়ে আমরা 4 ভোল্ট পাচ্ছি, 4.2 ভোল্ট। আর আমরা লাইট জ্বালাই দিয়ে যদি মেপে দেখি সেক্ষেত্রে কি ভোল্টেজটা কত পাই আমরা, তাইলে নর্মালি বোঝা যাবে যে কীভাবে চার্জ দিলে ব্যাটারিটা তাড়াতাড়ি চার্জ হবে। আমরা লাইট জ্বালাই দিয়ে আমরা মেপে দেখলাম 2.6 ভোল্ট পাচ্ছি আমরা। আর যদি লাইট অফ করে দিয়ে যদি আমরা চার্জ দেই সেক্ষেত্রে 4 পয়েন্ট বা 4 পয়েন্টের আশেপাশে আমরা ভোল্টেজ পাই। তার মানে হচ্ছে যদি আমরা লাইট অফ করে যদি আমরা চার্জে দেই তাহলে ব্যাটারিটা তাড়াতাড়ি চার্জ হবে। সেটা যে কোনো ল্যাপটপ হোক বা লাইট হোক বা যে কোনো জিনিস হোক, যদি অফ করে যদি আমরা চার্জে দেই তাহলে হয়তো বা ব্যাটারি তাড়াতাড়ি চার্জ হবে। এটা হলো ব্যাটারিটা আমরা খুলে দেখব। এটা কিন্তু ঠিকমতো লক হচ্ছে না। আগে আমরা দেখব ঠিকমতো যে লক হচ্ছে না কিসের সমস্যা। এটা একটু ধরে চাপ দিয়ে ঘোরাইলেই কিন্তু ঘুরে গেল। এটা কিন্তু এই যে লকটা ভেঙে গেছে, আমরা যে দেখতে পারতেছি হয়তো এটা ভেঙে গেছে। ভেঙে ভিতরে যে লকটা আছে, লকটা আটকে আছে। এটা আমরা খুলে ফেলবো, বের করে তারপর আমরা লকটা লাগাবো। আমরা বের করতেছি, ভিতরে এই যে লকটা যে বের হয়ে আসছে। এখন আমরা দেখব যে ফুলটা লাগে কিনা। হ্যাঁ, এখন আমাদের মোটামুটি ফিটিং কমপ্লিট, মোটামুটি ঠিক হয়েছে, সুন্দরভাবে লক হচ্ছে। এবার আমরা ব্যাটারিটা খুলে দেখব। মেইনলি হলো আমাদের মেইন প্রবলেম হচ্ছিল ব্যাটারি সমস্যা। আমরা এখান থেকে মেপে দেখব, এখানে কোনো ভোল্টেজ পাচ্ছি না আমরা কোনো ভোল্টেজ। সেক্ষেত্রে আমরা ব্যাটারিটা খুলে চেঞ্জ করে ফেলবো। এই ধরনের ব্যাটারি আপনাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে কারো যদি পুরানা ল্যাপটপের যে ব্যাটারি থাকে সেটা মেপে আমরা দেখে নেব। 3 পয়েন্টের আশেপাশে যদি ব্যাটারি থাকে তো 2টা ব্যাটারি নেব। 2টা ব্যাটারি নিলে আমাদের কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার আমরা অনেক সময় আছে ব্যাটারি চার্জ বসে গেলে কিন্তু হয় না। আমরা যে চার্জ যেটা আমরা তৈরি করেছি সেটা দিয়ে আমরা চার্জ দিয়ে দেখব যে চার্জ ব্যাটারিতে নর্মালি চার্জ ওঠে কিনা। যদি ব্যাটারিতে চার্জ ওঠে তাহলে ওই ব্যাটারি লাগাই দিলেই হয়ে যাবে। আর যদি না ওঠে তাহলে আমরা চার্জের যে আউটপুট দিচ্ছে, ভোল্টেজের আউটপুট দিচ্ছে, মানে চার্জ হচ্ছে। এখন আমরা দেখব যদি এখান থেকে ব্যাটারি ফুল চার্জ হয় বা ভালোভাবে চার্জ যদি নেয় তাহলে আমরা এই ব্যাটারি লাগাই দেব। আর আমরা নতুন আরেকটা ব্যাটারি আমরা নর্মালি মেপে দেখেছি, এইভাবে অনেক সময় আছে এইভাবে আমরা চার্জ দেব। নতুন নর্মালি এইভাবে যে চার্জার যে তৈরি করেছি, যদি আপনারা চান এভাবে কিভাবে চার্জার তৈরি করতে চায় যদি কমেন্ট সেকশনে বলেন সেভাবে আমরা দেখাই দেবো। এবার আমরা নতুন বা এই ধরনের যে ল্যাপটপের ব্যাটারি বা এই ধরনের নতুন ব্যাটারিও পাওয়া যায়, বা ল্যাপটপের যে পুরোনো ব্যাটারি আছে সেখান থেকে খুলে আপনারা চাইলে এটাতে সেটিং করতে পারেন যে কোনো ধরনের 5 ভোল্ট বা 3 ভোল্ট বা 4 ভোল্টের বা এই ধরনের কোনো স্পিকার বা কোনো চার্জার লাইট আপনারা এভাবে ঠিক করতে পারবেন। প্রথমে আমরা ব্যাটারি দুইটা খুলে মাথা দুইটা সুন্দরভাবে করে নেব, কেকড়ে নেব, বা আমরা ভিতরে যে আছে সুন্দরভাবে ছাড়াই নেব যেন ঝালাইটা সুন্দরভাবে বসে। অনেক সময় আছে আমরা ওইভাবে যদি ঝালাই দিতে চলি রাং রজন ধরে না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটু কেকড়ে নিতে হবে বা ধারালো কোনো কিছু দিয়ে আমরা জিনিসটা পরিষ্কার করে নেব। তাইলে হবে কি ঝালাইটা বসবে। আমরা এইভাবে দুই মাথায় প্লাস যে পাশে প্লাস দুই পাশে
এক পাশে প্লাস দেব দুইটা, এক পাশে দুইটা মাইনাস দেব, এভাবেই কিন্তু হবে। এভাবে ভোল্টেজ ঠিক থাকবে কিন্তু হচ্ছিল এম্পিয়ারটা বাড়বে। আমরা যদি এক পাশে মাইনাস এক পাশে প্লাস করে দিই তাহলে কিন্তু আপনাদের ভোল্টেজ বাড়বে, এম্পিয়ার যা আছে তাই থাকবে, ভোল্টেজ বাড়বে। আমরা এইভাবেই যে আমাদের আগেরটা যেটা আছে সেটাতে আমরা লাগাই দিয়েছি, কিন্তু চার্জ খুব কম স্লো হচ্ছে বা অল্প একটু চলে তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এবার নতুন যে ব্যাটারি দিয়ে যেটা বানাইলাম সেটা আমরা লাগাই দিয়ে দেখব। নর্মালি কিন্তু এটা দিয়ে চলতেছে, কিন্তু এতে বেশিক্ষণ চলে না, অল্প একটু চলার পরে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এটা খুলে এর যে সার্কিটটা আছে নতুন যে আমরা ব্যাটারি দিয়ে বানাইলাম, যেটা আমরা নর্মালি ল্যাপটপের ব্যাটারি বা হচ্ছে এই ধরনের ব্যাটারি বললাম যে কিনতে পাওয়া যায়, 3.7 ভোল্ট বা 4 ভোল্টের যে ব্যাটারিগুলো আছে সেগুলো নিলে হবে। নর্মালি 3 পয়েন্টের যে ব্যাটারি আছে সেগুলো আপনারা দুইটা নেবেন। দুইটা নিয়ে এক পাশে প্লাস, যে পাশে প্লাস দেবেন সেটা দুই পাশে দুইটা ব্যাটারি এক পাশে প্লাস দেবেন, আর মাইনাস দিলে ব্যাটারি দুই পাশেই এক পাশে মাইনাস দেবেন, দুইটা ব্যাটারি এক পাশে মাইনাস দেবেন, মাইনাস দেবেন, প্লাসে প্লাস লাগাই দেবেন। আপনার সার্কিটে ওখানে কিন্তু লেখা আছে কোন পাশে মাইনাস কোন পাশে মাইনাস প্লাস, এটা দেখে তারপর আপনারা সার্কিটের সাথে লাগা দেবেন। ডাইরেক্ট যদি আপনারা দিতে চান তাহলে হয় কি, ব্যাটারিতে যে চার্জ চার্জ ঠিকমতো হয় না বা ভোল্টেজ ঠিকমতো আউটপুট দেয় না, সেক্ষেত্রে অবশ্যই এই সার্কিটটা লাগাই দেয়। সার্কিট লাগাইলে তাহলে আপনাদের ভোল্টেজ একুরেট পায়, আউটপুট ভোল্টেজ একুরেট পায় এবং ইনপুট ভোল্টেজও একুরেট পায়। এই জন্য অবশ্যই সার্কিটটা আপনারা নিয়ে সেটিং করে দেবেন। প্লিজ ক্লিক মাই চ্যানেল, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটন। আমরা কিন্তু ওই ব্যাটারি থেকে সার্কিট খুলে নতুন যে ব্যাটারি বানাইলাম আমরা দুইটা ব্যাটারি জয়েন দিয়ে, সেই দুইটাতে আমরা জয়েন করে দিচ্ছি যেন এই দুইটা দিয়ে চার্জ ব্যাকআপ অনেকক্ষণ থাকে। যেহেতু এটা লাইট প্লাস স্পিকার, মাইক্রোল্যাবের এই মডেলটা আছে লাইট এবং স্পিকার। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে লাইট হিসাবে বেশি ইউজ হয়, কিন্তু এটার ভিতরে ব্লুটুথ সিস্টেম, ইউএসবি সিস্টেম, কার্ট্রিজ সিস্টেম দিয়ে আমরা গান প্লে করতে পারবো। যাই হোক, এই স্পিকারটা মোটামুটি ভালো একটা মডেলের এবং টেকসই মোটামুটি ভালো। আমাদের মোটামুটি ব্যাটারি কিন্তু সার্কিট কমপ্লিট। এবার আমরা টেপ দিয়ে সুন্দরভাবে চতুর্পাশে টেপ দিয়ে পেঁচাই দেবো যেন শর্ট সার্কিট না হয়। প্রথমে আমরা লাগিয়ে দিয়ে দেখবো যে আসলে আমরা যেটা চেঞ্জ করলাম ওটার চেয়ে এটা আরও বেটার কিনা। বেটার যদি না হয় তো আগেরটাই লাগাই দেবো, এটা যদি বেটার হয় তাহলে আমাদের এটাই লাগানো থাকবে। আমরা জ্যাকটা লাগাই দিলাম, দিয়ে এবার আমরা আগে চার্জ দিয়ে দেখব, হ্যাঁ যে চার্জ হচ্ছে। আমরা যে লাইট জ্বালাই দিচ্ছি, সবচেয়ে ভালো হয় হলো লাইট অফ করে দিয়ে, কিন্তু আমরা একটু চার্জ দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু দেখেন অনেকক্ষণ চলতেছে। এবার আমরা চার্জ ফুল করে তারপরে আমরা ফুললি চেক করে দেখব আসলে কেমন চলে বা কেমন কি হয়, এই বিষয়গুলো দেখব। আপনারা এভাবে কিন্তু যে কোনো ধরনের 5 ভোল্ট বা 3 ভোল্টের যে স্পিকারগুলো আছে বা চার্জারগুলো আছে আপনারা এভাবে ঠিক করতে পারবেন। আমরা লাইট অফ করে চার্জ দেব, তাহলে হবে কি তাড়াতাড়ি চার্জ ফুল হবে। মোটামুটি ভোল্টেজটা ভালোই পাওয়া যাচ্ছে বা লাইটিংটা ভালোই জ্বলতেছে। আপনারা এভাবে ঠিক করতে পারবেন। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় বা ঝামেলা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটা আপনাদেরকে জানানোর জন্য। চার্জ কিন্তু মোটামুটি যে 2% হয়ে গিয়েছে। এবার আমরা ফুললি ফিটিং করে ফেলবো। ফিটিং করে লাস্ট আমরা চেক করে দেখব আসলে 100% ঠিক হয়েছে কিনা। মোটামুটি আমাদের লাগানো কমপ্লিট। এবার আমরা নাটগুলো সুন্দরভাবে স্ক্রুগুলো সুন্দরভাবে আটকে দিয়ে এবার আমরা লাস্ট টেস্ট করব। মোটামুটি আমাদের কমপ্লিট। লাস্টে যে 4টে স্ক্রু আছে 4টে স্ক্রু লাগাই দিলে কিন্তু মোটামুটি কমপ্লিট। এবার আমরা চেক করে দেখব। সুন্দরভাবে জ্বলছে, মোটামুটি সুন্দর আলো হয়েছে। এভাবে কিন্তু হেরিকেন সিস্টেম এটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।